আপনারা দেখছেন ওয়েদার্স নিউজ বাংলা M.N। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, ব্যবসা গরমে অতিষ্ঠিত দুই বাংলার মানুষ। এই মুহূর্তে সম্পূর্ণ দুই বাংলায় কোথাও কোনো বৃষ্টির মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। প্রায় সম্পূর্ণ দুই বাংলা পরিষ্কারই রয়েছে, মাঝে মধ্যে হালকা পাতলা মেঘ ঘুরে বেড়াচ্ছে। আগামীকাল ২৬ আগস্টেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আগামী ২৭ আগস্টের দিকে। যদিও কিছু কিছু অঞ্চলে চিরামেঘের এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, হালকা বজ্রবিদ্যুৎ সহ কিছু কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে দুই বাংলার উত্তরাঞ্চলে হালকা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই হালকা মাঝারি বৃষ্টি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, শিলচর, গোয়ালপাড়া, উত্তরবঙ্গ এই সমস্ত বাংলার বেশ কিছু জেলায় লক্ষ্য করা যাচ্ছে। যতটা বৃষ্টি হওয়ার দরকার ততটা বৃষ্টি হচ্ছে না। জানি না আমাদের অপরাধটা কি, একমাত্র মহান সৃষ্টিকর্তাই ভালোভাবে জানেন। আগামী ৩ সেপ্টেম্বর পর্যন্ত বঙ্গোপসাগর ও আরব সাগরে নতুন কোনো ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।